day after the ruling Trinamool Congress branded Subhendu Adhikari, a former TMC heavyweight minister, who defected to the Bharatiya Janata Party, a traitor, and targeted his family at a rally at Kontai, his hometown in Bengal's East Midnapur district. He held a mega rally showing his strength at the same place on Thursday. Subhendu said that he has made the right decision to join the BJP and the move has people's approval. Leading a mammoth roadshow in his home ground Kontai, Mr. Adhikari also announced that he will address a rally in Nandigram on 8 January, a day after a similar program is likely to be held by Chief Minister Mamata Banerjee. The roadshow has shown that I have made the right decision and have the people's approval, he said. The roadshow took nearly 3 hours to cover the 5 km distance from Mecheda bypass to the central bus stand, where he addressed a public meeting. It started around 2:30 p.m. and ended at 5:30 p.m. as thousands of people caused the roads of the small town in the Purva Midnapur district to choke. Mr. Adhikari claimed that Mamata Banerjee has never gone to Nandigram on 7 January, 14 March or 10th November, the days that marked the turning points in the Nandigram movement of 2007 against the then left-front government. You are most welcome to come to Nandigram on 7 January and I will reply to what you will say there on the next day, Mr. Adhikari said. He also questioned why the TMC leadership was worried and sending so many of its leaders every week to East Midnapur if they really think that his exist does not matter. Criticizing State Minister Firad Hakim, who addressed a rally in the area on Wednesday, Mr. Adhikari said that he had failed to manage the situation in Kolkata as its mayor after Cyclone Amphan and that the army and the disaster management team from Odisha had to be called in to restore normalcy. Claiming that it was a fight between a village lad and 4 to 5 people from South Kolkata, he said, of the 60 departments in the state government, 40 are in the hands of these few people. Take a look at the Hummingbird News report. Ishwarchandra Bandyopadhyay, tar desher manush ami kono baje kotha bolbo na, jaderke diye baje kotha bolache. Ekhon to Dr. Amit Mitra chakri dite pareni apnader. Tini pouch bikri korar byabostha korechen. পান দোকানে চা দোকানে পাউচ বিক্রি হচ্ছে, পাউচ খেয়ে যদি কেউ বলে তার তার কাউন্টার কি আপনার শুভেন্দু অধিকারী করা উচিত? তিনি পাকিস্তান ওয়ালা মন্ত্রী বলছে শুভেন্দুর মুখে পরিবর্তন তো মানায় না। আরে মাননীয় তিনি পাকিস্তান ওয়ালা মন্ত্রী, আমি আপনার জামাইকে বলিনি তৃণমূলের যুব নেতা লাল চুল কানে দুল, তার নাম যুবা তৃণমূল, আমি তার কথা বলি। আমি অধ্যাপক সৌগত রায়ের দাদা, আমাদের বড় নেতা প্রাক্তন রাজ্যপাল, তাদের কথাও বলিনি। আমি বলেছি কয়লা চোর, বালি চোর, পাথর চোর, গরু পাচারকারী ভাইপোর কথা। গাঁথিতে ডক্টর সামন্ত মারা গেছে, অত্যন্ত ভালো ডাক্তার বাবু, কোভিডে মারা গেলে। আমি আপনাকে বলি শিশির অধিকারী না দাঁড়ালে দেবাশিস বাবু কিন্তু দিল্লি যেতেন। আমরা দাঁড়িয়েছিলাম বলে সিটটা পেয়েছেন। কয়েকদিন আগে মেদিনীপুরের সভায় তৃণমূল নেত্রী বলছেন আমার দল 98 তৈরি হয়েছিল, আমি কাঁথিতে দ্বিতীয় হয়েছিলাম। নেত্রী শুনে রাখুন, এবারেও আপনি দ্বিতীয় হবেন, আর প্রথম হবে বিজেপি। আর অধিকারীরা গেছিল বলেই 99 আপনি ডক্টর নীতিশ চন্দ্র গুপ্তকে জিতিয়েছিলেন। আজকে ছোট ছোট জেলা তৈরি হয়, আলিপুরদুয়ার ঝাড়গ্রাম তৈরি হয়, কাঁথি তৈরি হয় না। ভাইপো ডায়মন্ড হারবার জোড়া মেডিকেল কলেজ পায়, জোড়া ইউনিভার্সিটি পায়। আর আমাদের পূর্ব মেদিনীপুর জেলা বাঁহাতে নন্দীগ্রামের জেলাকে পুজো দেয়। আপনি তো 7 জানুয়ারি, 14 মার্চ, 10 নভেম্বর কোনোদিন আসেননি, কালকে টিভিতে দেখলাম আসছেন।
মোস্ট ওয়েলকাম রাস্তাগুলো ভেঙে গেছে আপনি আসতে শুনলেই পিডব্লিউডি ছাড়াবে আমার জেলারই লাভ হবে আর আমি 7 তারিখে ওই যে টিভিতে বলছি আমি আগে বলেছিলাম আমি প্রতি বছর করি শহীদ মিনার তো আমার আমি শহীদ মিনারে নিশ্চয়ই ফুল প্রদীপ ধূপ যা জ্বালানোর আমি জ্বালাই করাবো কিন্তু বড় কর্মসূচি দেবো না আমি আপনাকে বলি 7 তারিখে আসছেন সাত তারিখে আসছেন খুবই ভালো কথা মোস্ট ওয়েলকাম এতদিন আসেননি আসুন আমি যা যা বলবেন কি বলতে আসছেন আমি জানি একদিকে বলছে শুভেন্দু হাজারটা তৈরি হয় কে ওটা কি হবে আবার অন্যদিকে শুভেন্দুকে কাউন্টার করতে হাটবারে হাটবারে চারটা পাঁচটা পুলিশের পাইলট কার নিয়ে জোড়া জোড়া মন্ত্রী তাতে মন্ত্রীতেও হলো নি মাননীয় মুখ্যমন্ত্রী আপনি 7 তারিখে আসুন ভাষণ দিন আমি 8 তারিখে সভা করে আপনার সব কথার উত্তর দিয়ে দিব আমি শৃঙ্খলা পরায়ণ লোক বিজেপিতে আমি কোনো পোস্টে নেই কয়েকদিন মাত্র জয়েন করেছি আমি আজকে সকালেই অবজারভার কৈলাস বিজয়বর্গীকে ফোন করেছিলাম যে 8 তারিখে বিজেপির নামে নন্দীগ্রামে সভা হবে আমি অর্গানাইজার আপনি জেলা প্রেসিডেন্ট সবাইকে বলে দেন উনি বললেন অ্যালাউড আপনি অর্গানাইজ করুন 8 তারিখে নন্দীগ্রামে সভা হবে উনি উনি সরকারি ক্ষমতা দিয়ে লোক আনবেন আর আমি ভালোবাসায় আবেগে লোক জড়ো করব আর যা যা বলে যাবেন কালকে যেমন মিনি পাকিস্তান বলা মন্ত্রী আর অপরচুনিস্ট পলিটিশিয়ান অধ্যাপক রায় তার উত্তর আমি আজকে কিছুটা দিলাম আর মাননীয়ার উত্তর আমি 8 তারিখে দিয়ে দেব আপনি বলুন তো এদের যাদের পাঠাচ্ছে এরা বলছে যে একটা শুভেন্দু চলে গেলে কি হবে আমাদের দিদিমণি আছেন তিনি হাজার শুভেন্দু তৈরি করে নেবেন বলছে ওর তো পরিচয় শিশির অধিকারীর ছেলে আচ্ছা ভাই যদি সত্যিকারে এগুলো হয় তোমরা এত হাঁপিয়ে পড়ছো কেন এখানে তোমাদের তো দেখা যায়নি আচ্ছা 11-র পরে নয় আমাকে নাকি লিস্ট দিয়ে গেছিল কাঁথি তাই আসতো না 11-র আগে তোমাদের দেখা যেত যেদিন হরিপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র বিরোধী লড়াই হয়েছিল যেদিন 2006 সালে 8-ই ডিসেম্বর আমি জুনপুর থেকে হেঁটে কাঁথি এসেছিলাম 14 কিলোমিটার তোমরা ছিলে আমার সঙ্গে যেদিন 2007 সালে নন্দীগ্রামের গণ আন্দোলন 3রা জানুয়ারি, 7ই জানুয়ারি, 14ই মার্চ, 10ই নভেম্বর সেদিন তোমরা এসেছিলে বলে হ্যাঁ আমরা তো যেতাম পুলিশ নিয়ে যেতাম বক্তৃতা করতাম আর চলে আসতাম বক্তৃতা করলেই যদি সব হতো তাহলে নন্দীগ্রাম কোনোদিন হতো না বলছে বিশ্বাসঘাতক কে বলছে একটু আগে জয়প্রকাশ মজুমদার বললো কলকাতায় দাঁড়িয়ে পাকিস্তানের রিপোর্টারকে বলছে মিনি পাকিস্তান সে সার্টিফিকেট দিচ্ছে যে উপনির্বাচনে টিকিট পাইনি বলে নিউ আলিপুর কেন্দ্রে তৃণমূল নেত্রীর বাড়িতে ঢিল মারতে গেছিল তার এত যোগ্যতা আমফানের পরে কলকাতার লোক বুঝে গেছে কি মেয়র আমরা পেলাম 10 দিন কারেন্ট নেই জল নেই স্নান নেই বাথরুম নেই কি অবর্ণনীয় কষ্ট উড়িষ্যা থেকে ডিজাস্টার ম্যানেজমেন্টের লোক আর আর্মি নামিয়ে কলকাতাতে গাছ তুলতে হয়েছে এত যোগ্য লোক আর একজনকে আমি অধ্যাপক মানি এখনো মানি শিক্ষিত লোক কিন্তু দুর্ভাগ্য যে এই লোকটাকে ছাড়েনি 9 বছর তৃণমূল পাত্তা দেয়নি শুভেন্দু যাওয়ার পর থেকে পাত্তা দিয়েছে অর্থাৎ পায়ে কাঁটা ফুটলে ল্যাংড়ায় তো এদের পায়ে কাঁটা ফুটেছে শুভেন্দু অধিকারী আরে আমি গ্রামের ছেলে পান্তা খাওয়া ছেলে সকালবেলা এখানে হাঁটতাম সবাই দেখেছে আমার এই লড়াইটা তো গ্রামের জেলার সঙ্গে ওই দক্ষিণ কলকাতার 4-5টা লোকের গোটা সরকারটা নিয়েছে এরা 7টা দপ্তরে 40টা দপ্তর ওই 4-5 জনের কাছে বলবো আমি এ তো সবে শুরু নির্মলেন্দু বাবু এমপি হবেন 4 সালে তো কেউ লড়তে চাইছে না 3-এর পঞ্চায়েততে তৃণমূল উঠে গেছে 4 সালে কেউ লড়তে চাইছে না লক্ষণ সেটার বিরুদ্ধে আমাকে বললো আমি লড়লাম বলছে শুভেন্দু তো হেরেছে তা সৌগত রায় আপনি 2006 সালে ক্ষিতি গোস্বামীর কাছে ঢাকুরিয়ায় হারেননি
আর সেদিন তো 29টা লোক ছিল, তার মধ্যে বাপ আর বেটা ছিল, দক্ষিণ জাতিতে আমি আর এগারাতে সিসি রহম। আর শুভেন্দু অধিকারীর কোন ভোটে সৌগত রায় আর ওই মিনি পাকিস্তান বলা মন্ত্রীকে লাগেনি। আর সৌগত রায়কে বনগার বাই ইলেকশন জেতানোর জন্য ভূপেন শেঠ মারা যাওয়ার পরে শুভেন্দুকে 300 কিলোমিটার দূরে বনগাতে গিয়ে মিটিং করতে হয়েছিল। আমি আর রাস্তা আটকে রাখবো না, সবে শুরু। অনেকবার বলবো, গোপীবল্লভপুরের দিলীপ ঘোষ আর কাঁথির শুভেন্দু অধিকারী, বঙ্গোপসাগর বালু মাটি আর লাল মাটি জঙ্গলমহল দুজন হাত মিলিয়েছি, যেতে তোমাদের হবে। পদ্ম ফুটিয়ে ঘুমাতে যাব। If you like this video, please subscribe, like and share. Hit the bell icon for upcoming events.